আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল বাউন্ডারি নেট হাউস। ফেসবুক পেজ বাউন্ডারি নেট হাউসের পক্ষ থেকে স্বাগতম। এটা হচ্ছে অটো স্টিন, এটা গুঁড়া গুঁড়া পাউডারের মতো। সো এটাতে 50 গ্রাম আছে। এটা দেয় এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের এই যে পাতার কাণ্ডে এই যে অর্ধেক মরে মরে যাচ্ছে। সো এই স্প্রেটা করলে এইটা সংক্রমণ থেকে রক্ষা পাওয়া যাবে। সো এটা আমি এখন পানিতে গুলবো, তাই আমি এই যে অটো স্টিনটা আপনার 50 গ্রামের সাথে প্রত্যেক লিটারে আপনার 2 গ্রাম করে প্রত্যেক লিটারে গুলতে হবে। আমি এখানে পানি নিচ্ছি, পাউডার নিব 12 গ্রাম পাউডার পরিমাণ মতো নিয়ে আবার পানির সাথে গুলিয়ে ভালোভাবে মিক্স করতে হবে। সো আমি এই প্যাকেটটা থেকে এখন ঢেলে নেব। এর আগে ব্যবহার করছি অল্প একটু। সো আমি এটা পরিমাণ মতো 12 গ্রাম ঢেলে একটা কাগজ নিয়ে নেই, কাগজের সাথে এসব সম্পূর্ণ দিয়ে দেব বাগানটাতে। সব গাছগুলিতেই আমি এভাবে স্প্রেটা গুলিয়ে তারপরে স্প্রে করব। তবে নিয়মটা হচ্ছে একটা পলিথিন নিয়ে তারপরে এখানে আগে ঢেলে পরিমাণ মতো আপনার পানিতে দিয়ে দিবেন। প্রত্যেক লিটারে 2 গ্রাম করে দিতে পারেন। সো এভাবে ভালোভাবে মিক্স করে গুলিয়ে নিতে হবে। গুলিয়ে নেওয়ার পরে স্প্রে করার পরে আপনার 2 থেকে 3 দিন পানি দেওয়া যাবে না। 2-3 দিন পরে আবার পানি দিতে পারবেন কন্টিনিউ। সো 2-3 দিন পানি দেওয়া যাবে না আর কি, বন্ধ রাখতে হবে। এভাবে হালকা নাড়িয়ে নেবেন, এটা যেন ভালোভাবে গলে, একেবারে দুধের মতো সাদা হয়ে যাবে এটা। এটার ভিতরে ভরে নিছি, আমি এখন পাম্পিং করব। পাম্পিং এটা প্রেশারটা বাড়িয়ে নিলাম। সো আমি এই যে দিব, এই যে আমার হাতের এই চাবিটা আছে, ইচ্ছা করলে এটা চাপ দিয়ে ভিতরে ঢুকিয়ে রাখা যায়, তারপরে আপনার অটোমেটিকলি পড়তে থাকবে এইভাবে। এই যে, আর ইচ্ছা করলে আপনি হাত দিয়ে চাপবেন, এটা এইভাবে যাবে। এটা একটা কাঁঠাল গাছ। সো কাঁঠাল গাছটা অনেক ভালো জাতের, এই জন্য রেখেছি। সো এটাতে আমি ভালোভাবে স্প্রে করে দিই। এটার পাতাও এরকম মরে মরে যাচ্ছে, এই কারণে আমি এই স্প্রেটা করছি কাঁঠাল গাছে। এবং এই যে পাশে আম গাছ আছে, এই আম গাছেও ঠিক সেম স্প্রে করে দেব, একই ধরনের।